সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি একেএম রাশিদুল হক চলে আসলাম আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু কক্সবাজার, বাংলাদেশের সর্ববৃহৎ সমুদ্র সৈকত এই কক্সবাজার নিয়ে আজকে আমার উপস্থাপনা। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের নতুন আরেকটি ভিডিও, কক্সবাজার। কক্সবাজার বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে প্রায় 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর সোনালী বালি, ঝলমলে নীল সমুদ্র আর শান্ত পরিবেশ মানুষের মন কেড়ে নেয় এবং প্রতিটি ভ্রমণপ্রেমীর স্বপ্নের গন্তব্য। কক্সবাজার শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি ও জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশও বটে। এখানে রয়েছে মনোরম মেরিন ড্রাইভ, যেখানে সমুদ্রের কাছাকাছি একটি দীর্ঘ পথ চলার সুযোগ পাওয়া যায়। এছাড়া প্রচুর মাছ ধরার নৌকা, স্থানীয় বাজার এবং সমুদ্র সৈকতের আশেপাশের ছোট ছোট গ্রামগুলো স্থানীয় মানুষের জীবিকার উৎস। কক্সবাজারের সমুদ্র সৈকত প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে, যা দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখে এবং পর্যটন খাতের বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। তবে সুন্দর প্রকৃতির সংরক্ষণ ও পরিবেশ রক্ষায় সবাইকে সচেতন হতে হবে, কারণ পর্যটনের চাপ এবং পরিবেশ দূষণ কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যকে হুমকির মুখে ফেলেছে। তাই টেকসই পর্যটন বিকাশ এবং প্রকৃতি সংরক্ষণে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে, যেন আগামী প্রজন্ম এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যের মহা উৎসব হলো কক্সবাজার। এ নিয়ে আপনারা সবাই সব কিছুই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। আমি আমার ছোট্ট অভিজ্ঞতার আলোকে যতটুকু বলার প্রয়োজন আমি ঠিক ততটুকুই বললাম। আমরা সবাই মিলে এই টেকসই একটা পর্যটন কেন্দ্র এবং কক্সবাজারের প্রকৃতিকে আমরা সংরক্ষণ করব, আমরা সেই চেষ্টাই করব। তাহলে আপনারা দেখতে থাকুন কক্সবাজারের বিশাল সমুদ্র সৈকত এবং তার সৌন্দর্য, সেই সাথে শুনতে থাকুন আমার বেসুরা গলায় একটি সুন্দর গান। আমার গানে আজ আমার সাথে থাকবে আমার ছেলে একেএম ওমর বিন রাশেদ সাম্মাম। বাপ এবং ছেলে দুইজনে মিলে গান গেতে গেতে আমার অনুষ্ঠান শেষ করে দিব। দেখা হবে আরেক দিন আরেক কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।